আমার হাতে একটা মার্সেল ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন। মডেলটা হচ্ছে B01i। এটা কিন্তু একটি মার্সেল ব্র্যান্ডের নতুন একটি ফোন এবং এই ফোনটার ডিজাইন এবং কালার কোয়ালিটি কিন্তু সব দিক থেকে পারফেক্ট একটি ফোন এটা। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। পিছনে পেয়ে যাবেন একটি ক্যামেরা, একটি স্পিকার দেখেন, আর উপরের দিকে তো টর্চ থাকছেই। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন, আমি যদি আপনাদের মেনুটা একটু দেখাই, আর এটার বাটনের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা কিন্তু খুবই ভালো এবং নিউ একটি মডেল মার্সেলের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জান্নাত টেলিকমে আমি হুসাইন। দেখেন, আমার হাতে একটা মার্সেল ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন। মডেলটা হচ্ছে B01i। এটা আমরা আনবক্সিং করব, আর ফোন সম্পর্কে জেনে নিব। তো প্রথমে কিন্তু আমরা এটা দেখে নিব এটা কি কালার। এটা কিন্তু হচ্ছে ডার্ক ব্লু কালারের ফোন এটি। আর এই ফোনটার ফিউচার সম্পর্কে যদি আমরা একটু জেনে নেই প্রথমে, তো দেখেন এখানে কিন্তু ডুয়েল সিম পেয়ে যাবেন, 2.4 ইঞ্চি ডিসপ্লে থাকছে, জিপিআরএস সুবিধা কিন্তু পেয়ে যাবেন, ইন্টারনেট ব্রাউজার থাকছে, এখানে অডিও প্লেয়ার থাকছে, অডিও কল রেকর্ডিং কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন, আমরা কিন্তু মার্সেলের এই B01i এটা কিন্তু আমরা আনবক্সিং শুরু করে দিয়েছি। এটা কিন্তু একবার একটা নিউ মডেল মার্সেলের। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো একটি ফোন। যদি আমি স্টিকারটা কেটে নিই, দেখেন আমরা এখন কিন্তু বক্সটা আনবক্সিং করব। আমাদের প্রথমে কিন্তু আমরা যেটা পেয়ে যাব, আমাদের সেই ডার্ক ব্লু কালারের ফোনটা কিন্তু আমরা পেয়ে যাব এখানে। দেখেন, এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো। আর তারপরে পেয়ে যাব আমরা একটা ওয়ারেন্টি কার্ড, যেটাতে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। কাস্টমার সার্ভিস কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস। এরপরে হচ্ছে আমরা পেয়ে যাবো 1000 mAh ব্যাটারি, যে ব্যাটারিটা আমাদের ফোনে থাকছে। 1000 mAh একটি ব্যাটারি থাকছে এখানে। আর এই ব্যাটারিটা কিন্তু আপনাদের 1 থেকে 1.5 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে, যেহেতু 1000 mAh। আর একটি চার্জার পেয়ে যাব, দেখেন একটি মার্সেল ব্র্যান্ডের একটি চার্জার পেয়ে গেলাম। আর চার্জারটি কিন্তু মোটামুটি ভালো, একবারে যে ভালো তা না। আর কিন্তু বক্সে আপনারা কোনো হেডফোন পাচ্ছেন না এখানে। তো দেখেন, আমি যদি ফোনের স্টিকারটা একটু উঠিয়ে দেই প্রথমে, তো স্টিকারটা উঠিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু 2.4 ইঞ্চি একটি এলসিডি ডিসপ্লে দেওয়া হয়েছে এবং সুন্দর বিল কোয়ালিটি কিন্তু এটার করা হয়েছে এই ফোনটাতে। আমি যদি আপনাদের ব্যাটারিটা একটু লাগিয়ে দিই, তার আগে আমাদের ব্যাকপার্টটা কিন্তু খুলতে হবে। আর আমরা কিন্তু এটার ভিডিওর শেষে কিন্তু এটার প্রাইসটা বলে দিব, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে, আর এটার ভিতরে পেয়ে যাবেন ডুয়েল সিম আর একটি মেমোরি চেম্বার, যেখানে আপনার 32 GB মেমোরি কার্ড কিন্তু ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। দেখেন, আমি যদি আপনাদের ব্যাক পার্টটা লাগিয়ে দিই ফোনের, আর এই ফোনের ডিজাইনটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এই ফোনটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন আমাদের থেকে, সেক্ষেত্রে আপনাদের কোরিয়ার মাধ্যমে নিতে হবে এই ফোনটা। তো দেখেন, আমরা ফোনটা যদি ওপেন করে দিই, পাওয়ার বাটন চেপে দিই, আমাদের ফোনেরটা কিন্তু ওপেন হয়ে গেল। দেখেন, আমরা যদি আপনাদেরকে এটার মেনুটা একটু দেখাই, মেনুগুলো কিন্তু মোটামুটি সবগুলাই থাকছে। আপনি এখানে কিন্তু ফাইল ম্যানেজার পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু এই ফোনটাতে ফ্রি গেমস খেলতে পারবেন। দেখেন, 3 বার ফ্রি, বিনামূল্যে 3 বার আপনারা এই গেমসটা খেলতে পারবেন। দেখেন, এই গেমসগুলো কিন্তু আগে খুবই ভালো লাগতো আমাদেরকে। দেখেন, গুলি মেরে মেরে ধ্বংস করা। তো আমরা এই ফোনটাতে কিন্তু জাভা গেম পেয়ে যাচ্ছি ফ্রিতে। আর এটার ফোন বুক থাকছে। আমরা যদি কল লিস্টে যাই দেখি, দেখেন ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট পেয়ে যাবেন এই ফোনটাতে। অডিও কল রেকর্ডিং থাকছে, অটো রিডায়াল কিন্তু এই ফোনটাতে থাকছে। তারপর হচ্ছে কল টাইমার থাকছে এখানে। তারপরে হচ্ছে SMS, কিন্তু আপনার ফোন দিলে যে SMSটা আসে এটাতে কিন্তু ওই অপশনটা থাকছে। যদি ফোন বন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কল দিলে, কেউ যদি কল দেয়, সেই ফোনটা কিন্তু এখানে ভাসবে ফোন চালু করার পরে।
এই ফোনটাতে কিন্তু আপনারা আলাদা আলাদা অ্যাপস কিন্তু পেয়ে যাবেন। দেখেন FM এর অ্যাপস পেয়ে যাবেন আলাদাভাবে, ফাইল ম্যানেজার পেয়ে যাবেন আলাদাভাবে, তারপর হচ্ছে প্লেয়ারগুলা। আর এইখানে কিন্তু আপনারা দেখেন ফাইল ম্যানেজার, ব্লুটুথ, ভিডিও প্লেয়ার, অডিও প্লেয়ার কিন্তু সব থাকছে এই ফোনটাতে। আর এই ফোনের প্রাইস কিন্তু ধরা হয়েছে 1290 টাকা। আর মার্সেল ব্র্যান্ডের এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো এবং মজবুত এই ফোনটা। দেখেন পিছনে পেয়ে যাবেন একটি ক্যামেরা, একটি স্পিকার, আর নিচে পেয়ে যাবেন মার্সেল ব্র্যান্ডিং লোগো পেয়ে যাবেন একটি। আর এটার কিন্তু একটা সার্চিং সিস্টেম করা হয়েছে ব্যাকপার্টটা, সাসপোনা। উপরে টর্চ লাইট থাকছে, পিছনে থাকছে MMC মাইক্রোফোন, হেডফোন জ্যাক, চার্জিং পোর্ট। আর এটার বাটনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সিঙ্গেল বাটন করা হয়েছে এই ফোনটাতে। দেখেন আমি যদি আপনাদের বাটনগুলো উঠায় দেখাই, বাটনগুলো কিন্তু অক্ষরগুলো বড় বড় আছে। অনেকেই কিন্তু চায় যে একটু বড় বড় অক্ষর হলে ভালো হয়, দেখার জন্য সুবিধা হয় এইখানে। তো এটার আমাদের কিন্তু আনবক্সিং কিন্তু শেষ। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটা একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর এটার ডিজাইন, কালার এবং বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং খুবই সুন্দর।